সবাইকে আসসালামু আলাইকুম। আমার হাতে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে ক্যাপাসিটর। অনেকেই আছেন এই ক্যাপাসিটর ভালো কি খারাপ বুঝতে পারেন না। আজকে আমি আপনাদেরকে মিটার দিয়ে মেপে দেখাবো কিভাবে আপনারা সহজেই কোনটা ভালো এবং কোনটা খারাপ মাল্টিমিটারের মাধ্যমে কিভাবে বের করতে পারবেন। একটা মিটার ভালো কি খারাপ বোঝার জন্য মাল্টিমিটারের প্রথমে এই ক্যাপাসিটর যে চিহ্নটা আছে, প্রথমে এটাতে সিলেকশন দিয়ে নেবেন। মিটারটাকে দিয়ে দেখেন এই পাশে চিহ্ন ডায়োডে আছে, তার মানে মিটারটা ডায়োডের সিলেকশনে আছে। এখন যদি আপনি সিলেক্ট বাটনে দেন তাহলে দেখেন প্রথমে ন্যানোফ্যারাডে আসছে, তার মানে ক্যাপাসিটর পরিমাপে আসলো। সিলেকশন করার পরে এখন যদি আপনি মিটারের ক্যাপাসিটরের সাথে নেগেটিভ প্রবের সঙ্গে নেগেটিভ এবং পজিটিভ প্রবের সঙ্গে যদি পজিটিভ ব্যবহার করে থাকেন তাহলেই মিটারে রিডিং দেখিয়ে দিবে। দেখেন আমার ক্ষেত্রে 431 মাইক্রোফ্যারাড আর ক্যাপাসিটরে আছে 470 মাইক্রোফ্যারাড, তার মানে আমার ক্যাপাসিটরটি ঠিক আছে। এইভাবে খুব সহজেই আপনি একটি ক্যাপাসিটর ভালো কি খারাপ মেপে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।